তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই রয়েছে। তো ডিলটা খারাপ হয়ে গেছিলো, ডিল মেশিন, তাই সারাতে এসেছিলাম। তাই ডিল মেশিনের দোকানটা দেখাচ্ছি। আর এমনি আমার ডিল মেশিনে খরচা অনেক পড়ে যাচ্ছিলো, সেই জন্য ভাবলাম ডিল মেশিন আর সারাবো না, একটা নতুন নিয়ে নেব। তো ডিল মেশিন নিয়ে রিটার্ন যাব এখন, তাই ভাবলাম চলো ডিল মেশিন সারানো তো দেখাতে পারলাম না, তো পুরো যাওয়ার ভিডিওটা দেখাই তোমাদের। তো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করে কমেন্ট করে বলবে কেমন লাগলো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো একটা হালকা দেখে মিউজিক চালাই, তোমরা ভিডিওটা দেখো মিউজিকের সাথে সাথে আর এনজয়। বাই।